নমস্কার সবাইকে। এক্সাম আপডেট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে যাচ্ছি পিএসসি ক্লার্কশিপ মেইনসের ব্যাপারে। অনেকেই স্ট্র্যাটেজি ভিডিও চেয়েছেন, কীভাবে প্রিপারেশন নেবেন চেয়েছেন, কী কী টপিক পড়তে হবে সেটার ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন। তো সেটার ব্যাপারে একটা আলোচনা করছি এবং কীভাবে আপনারা অ্যাপ্রোচ করবেন তার ব্যাপারেও আমি বলবো। প্রথমেই জানাই যে আপনারা সকলে জানেন যে 19 তারিখে পিএসসির অভিযান করা হয়েছিল। সেখান থেকে জানা গিয়েছে যে পিএসসি ক্লার্কশিপ 2023-এর প্রিলিমিনারি পরীক্ষার খাতা দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ইনফ্যাক্ট হয়েই গেছে যতদূর শোনা যাচ্ছে। খুব সম্ভবত দুর্গাপুজোর হয় আগে বা দুর্গাপুজোর পরে রেজাল্ট দিয়ে দিবে। এখন কিন্তু যদি রেজাল্ট বেরোনোর মোটামুটি 1.5-2 মাস পরেই কিন্তু মেইনস হবে। খুব সম্ভবত মনে হচ্ছে নভেম্বর মাসের লাস্টে বা ডিসেম্বরে আপনাদের মেইনস পরীক্ষাটি সংগঠিত হতে পারে। তো আমার যতদূর পার্সোনালি মনে হচ্ছে ডিসেম্বরেই এক্সামটি হতে পারে, কারণ পিএসসি মিসেলেনিয়াসও রেজাল্টের পরে কিন্তু বেশি দিন টাইম দিচ্ছে না, মোটামুটি 1-1.5 মাস টাইম পাওয়া যাবে। তো আপনারা এখন থেকেই শুরু করে দিন মেইনসের ভালো করে প্রিপারেশন। তো আমি 2020-তে মেইনস দিয়েছিলাম, 2019-এর যে রিক্রুটমেন্টটা ছিল 2020-তে মেইনস দিয়েছিলাম। তো আমি পার্সোনালি আড্ডা 24/7 বেঙ্গলি যে চ্যানেলটা আছে ওখান থেকে একটা মেইনসের কোর্স নিয়েছিলাম। তো সেই মেইনসের কোর্স থেকে আমি 2-3 মাস ক্লাস করেছিলাম। তো কোন কোর্স নিয়েছি, কী নিয়েছি আমি দেখাচ্ছি। আমি 2020-তে এই কোর্সটা আমি নিয়েছিলাম 700 টাকা দিয়ে, আড্ডা 24/7 বেঙ্গলি। শুভদীপ স্যার, অপূর্ব স্যারের ইংলিশ অ্যান্ড বেঙ্গলি ক্লাসটা নিয়েছিলাম। আমাদের মোটামুটি 50-45 দিন ক্লাস হয়েছিল। বেঙ্গলি ক্লাস ছিল 45টি মতো, আর ইংলিশ ক্লাস ছিল 50টির মতো। আমাদের এরকম শিডিউল দেওয়া হয়েছিল। মোটামুটি 1.5-2 মাসের মতো ক্লাস হয়েছিল। 26 সেপ্টেম্বর 2020 অবধি ক্লাস হয়েছিল। শুরু হয়েছিল আপনার 19 আগস্ট থেকে সেপ্টেম্বর, 19 আগস্ট থেকে শুরু হয়েছিল। আর আমাদের মেন্স পরীক্ষা ছিল 5 ডিসেম্বর। তো মোটামুটি এই কয়দিন ক্লাস হয়েছিল, খুব ভালোভাবে ক্লাসটা করেছিলাম। তো দেখালাম আমি কোন কোর্সটা নিয়েছি। তো এটা তো 2 বছর আগের ক্লাস। তো সেই ক্লাসে আমাদের প্রায় বেঙ্গলি, ইংলিশ সব টপিকই করানো হয়েছে। কী কী টপিক করানো হয়েছে আমি দেখাচ্ছি, আমি যেটা খাতায় লিখেছিলাম। প্রথম 2-3 দিন তো ইন্ট্রোডাকশন ক্লাস ছিল, তারপরের দিন থেকে তার 2-3 দিন পরের থেকে মেন ক্লাস শুরু হয়। যেমন এই যে প্রতিবেদন করানো হয়েছিল, এটি দেখুন পিএসসি মিসেলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারই কোশ্চেন। 200টা ওয়ার্ডে কিন্তু প্রতিবেদন আমাদের প্র্যাকটিস করানো হয়েছিল। তো যেহেতু মিসেলেনিয়াসে 200 ওয়ার্ড হয় এবং এখানেও পিএসসি ক্লার্ককে 200 শব্দের মধ্যে করানো হয়েছিল। এই 200 শব্দ আপনি যদি প্র্যাকটিস করে যাবেন কিন্তু পরীক্ষার এক্সামে কিন্তু দেখবেন একটু কমে যায়, 170-180 হয়ে যায়। সেই জন্য একটু বেশি বেশি করে নেওয়াই ভালো। তো এই শহরে প্রতিবেদনের যে শব্দ দূষণের উপরে একটা প্রতিবেদন, নানান টপিকের উপরে বাংলা ইংলিশ ক্লাস হতো আমাদের। তো আপনারা যদি চান, আমি রোববারের পরের থেকে এই যে কোর্সটা আছে বা আমি যা যা প্র্যাকটিস করেছি, তাতে যা শিখেছি, সেই ইনফরমেশানগুলো আপনাদের এক এক ক্লাসে করে আমি শেয়ার করতে চাই। যদি আপনারা চান তাহলে আমি শেয়ার করে দেবো, আপনি কমেন্ট করে জানান। এই দেখুন, ইংরেজির থেকে বাংলায় অনুবাদ, তারপরে প্রেসি, এখানে আছে ট্রান্সলেশন, প্রেসি সব কিছুই ভাবার্থ, যেগুলো ইংলিশ, যেগুলো বেঙ্গলিতে থাকে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, পিএসসি ক্লার্কশিপের 2009-এর কোশ্চেন সলভ। তারপরে এই যে একটা ট্রান্সলেশন আছে দুর্গাপূজার ভিত্তিতে। লকডাউনের উপরে করানো হয়েছিল, আমাদের লকডাউনের উপরেও করানো হয়েছিল। তো এখানে আছে, তো আপনারা কমেন্ট করে জানান। যদি আপনারা কমেন্ট চান তাহলে আমি রোববারের পরের থেকে আমি শুরু করব এগুলো নিয়ে আলোচনা। আর আমি একটা টেলিগ্রামে গ্রুপও ক্রিয়েট করেছি, আপনারা চাইলে গ্রুপটাতে অ্যাড হতে পারেন। আমি কমেন্ট সেকশনেও আমি গ্রুপটার লিঙ্ক দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যুক্ত হতে পারেন। আর যদি ফরম্যাটের কথা বলি তাহলে ইংলিশ থাকছে 50 মিনিট, বেঙ্গলি থাকছে 50 মিনিট। রিপোর্ট ইংলিশে থাকছে রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন। রিপোর্ট রাইটিং হচ্ছে 15 মার্কস, প্রেসি মার্কস হচ্ছে 15, অ্যান্ড ট্রান্সলেশন হচ্ছে 20 মার্কস। আর প্রতিবেদনে ছিল 15 মার্কস, সেম। এখানে রিপোর্ট, এখানে প্রতিবেদন, এখানে প্রেসি, এখানে ভাবার্থ, এখানে ট্রান্সলেশন, আর এখানে বঙ্গানুবাদ। তো সেম নাম্বারের জন্য মোটামুটি সেম। তো আপনারা এখন যা প্র্যাকটিস করবেন, আপনারা চেষ্টা করবেন, আমি ধরেই নিচ্ছি যে সবার বেঙ্গলিটা একটু স্ট্রং।
আগের বারের যেরকম নাম্বার উঠেছে আগের বার কীরকম নাম্বার উঠেছে আমি লাস্ট ভিডিওতে বলেছি, লাস্টের একটা ভিডিওতে দেখিয়েছি, বলেছি মানে দেখিয়েছি, পিডিএফ, অফিসিয়াল পিডিএফ থেকে দেখিয়েছে। তো আগের বারের নাম্বারের নিরিখ যদি ওরকমই নাম্বার ওঠে তাহলে কিন্তু বেঙ্গলিতে 40+ নাম্বার আপনার টার্গেট করবেন, কারণ বেঙ্গলিটা সবার একটু ভালো স্ট্রং হবে আশা করা যায়। আর ইংলিশে 35+, মানে টোটাল দুটো মিলে 75 মতো নাম্বার টার্গেট করে চলবে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, এই প্রতিটা যখন রাইটিং প্র্যাকটিস করবেন তখন কিন্তু সময় ধরে করবেন, কারণ এই 6টা রাইটিং করতে হবে, আপনাদের সময় থাকবে 1 ঘন্টা। সেবার 1 ঘন্টার মধ্যে মাঝখানে আমি যখন দিয়েছিলাম তখন মাঝখানে কিন্তু ওই অ্যাটেন্ডেন্সের সাইন, সিগনেচার এসব নিতে আসবে, ওখানে 3-4 মিনিট নষ্ট হবে। তো আপনারা যখন প্র্যাকটিস করবেন 56 মিনিট 57 মিনিট ধরে প্র্যাকটিস করবেন বাড়িতে, এইটার একটা। অ্যান্ড যেটা বলছিলাম যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আগেরবারে কোশ্চেন দেওয়া আছে, দেখুন 50 মার্কস প্রথমে বেঙ্গলি পার্টে, ইংলিশ পার্টেতে থাকে, অ্যান্ড বেঙ্গলি থাকে হচ্ছে পার্ট বিতে। 15 মার্কসের আছে হচ্ছে রিপোর্ট রাইটিং, 15 মার্কসের আছে হচ্ছে প্রেসি, অ্যান্ড 20 মার্কসের থাকবে হচ্ছে আপনার ট্রান্সলেশন। কিন্তু এখানে তো কোশ্চেনটা এইভাবে দেওয়া আছে, কিন্তু আপনারা যারা বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়েছেন তাদের কিন্তু ইংলিশ পরীক্ষার কথা মনে আছে কি? ইংলিশে কোশ্চেনের মধ্যে অ্যান্সার হতো ঠিক সেরকম টাইপের এখানেও তাই হবে, কোশ্চেনের মধ্যে অ্যান্সার। এখানে তো একবারে কোশ্চেনের পরপর দেওয়া আছে, কিন্তু এটা দেখুন এই যে ঠিক আপনাদের কোশ্চেন বা অ্যান্সার শিটটা হবে এরকম। এখানে আপনাদের নাম লিখতে হবে, রোল নাম্বার এখানে আপনাদের ঠিক করতে হবে। তারপরে পার্ট 3 যেটা ট্রান্সলেশনে যারা বেঙ্গলি চুজ করেছেন, বেশিরভাগই বেঙ্গলি চুজ করবে, ইংলিশ টু বেঙ্গলি চুজ করবেন, তো বেঙ্গলিটার মধ্যে টিক দিতে হবে, কিন্তু এটা টিকটা অবশ্যই দিবেন। তারপরে সিগনেচার করতে হবে, করে পরীক্ষা শুরু হবে। এখানে ইনস্ট্রাকশান আছে, এই পেজটার মধ্যে ইনস্ট্রাকশানগুলো দেখে নিয়ে এখানে একটা পেজ ছাড়া আছে, তারপরে শুরু হবে। এই যে প্রথমে ধরুন দুটো অপশান আছে, রিপোর্টে কিন্তু অপশান থাকে, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হয়। সেটা আপনারা যেটাই লিখবেন না কেন, নাম্বার 1-এর A বা B দিয়ে এখানে জায়গা ফাঁকা আছে লেখা শুরু করে দিবেন, লিখলেন। তারপরে সেই প্রেসির আবার টাইটেল চায়, দেখুন বলেছে সুইটেবল টাইটেল দিতে, এই টাইটেলের উপরে হয়তো 1-2 নাম্বার আছে 15তে। এই প্রেসিটা মনে হয় টাফ ছিল। এই পরীক্ষাটা সংগঠিত হয়েছিল 5 ডিসেম্বর, আর কোনো একটা কারণে কোনো একটা জায়গায় পরীক্ষা হয়নি, তাদের পরীক্ষাটা হয় 24 ডিসেম্বর আর 26 ডিসেম্বরের মধ্যে একদিন সংগঠিত হয়েছিল। তো পারলেটে পিএসসির ওয়েবসাইটে এই পিডিএফটি আছে, এই কোশ্চেন অ্যান্সার শিট সহ যে পেপারটা সেটা আছে, আপনারা ডাউনলোড করে আপনারা এটা প্রিন্ট করতে পারেন। প্রিন্ট করে কিন্তু এক্সামের হলের যেরকম প্রিপারেশান নিতে হবে, একদম টাইম ধরে কীরকম জায়গা, খাতাটা কতটা স্পেস দিতে হবে, কী দিতে হবে, এটা আপনারা প্রিন্ট করবেন, A4 সাইজে প্রিন্ট করে পরীক্ষা দিতে পারেন, বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। এবার আসি টাইপ টেস্টের কথায়। অনেকে বলছিলেন টাইপ টেস্টের ব্যাপারে কিছুটা বলুন। দেখুন, আগেরবার টাইপ টেস্ট সংগঠিত হয়েছিল 26/3/2022-এ। 26/3/2022-এ টাইপ টেস্ট সংগঠিত হয়েছিল। তো 26/3/2022-এ যে টাইপ টেস্টটা হয়েছিল, ফার্স্ট শিফট ওয়াইজ হয়েছিল যতদূর মনে হয়েছে আমার। তো প্রথমে একটা ডেমো টেস্ট খুলছিল, ডেমো টেস্টে দেখে নিতে হতো যে কিবোর্ড সব সুইচ যাতে ঠিকমতো কাজ করছে কি করছে না। তো এবার 200 ওয়ার্ডস, আপনাদের 200 ওয়ার্ডস টাইপ করতে হবে। ইংলিশে যদি করেন 20 ওয়ার্ড পার মিনিট স্পিড চাই, 10 মিনিটের টাইপিং টেস্ট। হ্যাঁ, তো এবার হচ্ছে এবার আমার এই জায়গাটা এখন ভুলে গেছি, মনেও নেই, অনেক দিন আগের ব্যাপার। তো 200 ওয়ার্ড টাইপ করতে হবে। তো 200 ওয়ার্ড টাইপ হয়ে যাওয়ার পরে একটা অপশান ছিল নিচে রিপিট টেস্ট, সেটা মনে হয় করতে হবে, কারণ কারো যদি 8 মিনিটে শেষ হয়ে যায়, 8 মিনিটে যদি শেষ হয়ে যায়, 8 মিনিট শেষ হওয়ার পরে 8 মিনিট যদি শেষ হয়, 8 মিনিটের পরে যে বাকি 2 মিনিট বসে থাকলে চলবে না। তখন মনে হচ্ছে আমার অপশানটা একটা রিপিট টেস্ট অপশানটা ছিল, এটা একটু আমাকে শুনে নিতে হবে, আমি এখন সঠিক ইনফরমেশনটা দিতে পারছি না। যদি 2 মিনিট বাকি থাকে তাহলে রিপিট টেস্ট করে প্রথম থেকে টাইপ করা আবার শুরু করতে হবে। যেটা আপনি টাইপ করলেন প্যারাগ্রাফটা 200 ওয়ার্ডে, সেটা তো হলোই, তারপরে আবার প্রথম থেকে টাইপ করে যেতে হবে, বসে থাকলে চলবে না। তারপরে আপনি সাবমিট করে দিলেন। আর আগেবার আমার যতদূর শুনেছি এবং যা মনে আছে, রং স্পেলিং চেকের অপশানটা কিন্তু ছিল যতদূর মনে হয়েছে। আপনি যদি কোনো একটা ওয়ার্ড ভুল টাইপ করে দেন, তাহলে নিচে যেরকম মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করলে রেড মার্ক ছিল, সেরকম মনে হয় রেড মার্ক ছিল মনে হয়। তো আপনারা এই রেড মার্ক স্পেলিং মিস্টেক যাতে না হয় সেই দিকে এগিয়ে কিন্তু সেভাবেই কিন্তু প্র্যাকটিস করবেন, যত 95% অ্যাকুরেসি রাখার চেষ্টা করবেন। আর ব্যাক স্পেস আগেরবার অ্যালাউ ছিল। আর আপনারা যদি প্র্যাকটিস করতে চান
টাইপিং টেস্ট কোথা থেকে প্র্যাকটিস করবেন অনেকেই বলছেন। কম্পিউটার থেকে প্র্যাকটিস করতে পারেন, অনলাইনে ওয়েবসাইট আছে রাটা টাইপ এবং typingtest.com, এসব ওয়েবসাইট থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। টাইপিং টেস্ট খুবই সোজা, 20 ওয়ার্ড পার মিনিট, এটার জন্য খুব একটা বেশি প্র্যাকটিসের প্রয়োজন নেই। আপনি এখন আমি বলবো না, মেইনসের পরেই প্র্যাকটিস করতে পারেন, তবে যারা একদম যাদের কম্পিউটারের সঙ্গে কোনো টাচ নেই তারা 1-2বার প্র্যাকটিস করে একটু হাতটা দেখে নিতে পারেন। 20 ওয়ার্ড পার মিনিট হচ্ছে নর্মাল স্পিড, একদম ভেরি নর্মাল স্পিড, বেশি একদম নমিনাল স্পিড। আর ডেসক্রিপটিভের তো আমি কথা বললাম, ডেসক্রিপটিভে একটা পয়েন্ট বলতে ভুলে গেছি। ডেসক্রিপটিভে কিন্তু স্পেলিং মিস্টেক করাটা কিন্তু যতটা স্পেলিং মিস্টেক কম করবেন তত ভালো। এটা কোথাও লেখা নেই, তবে আমি যে আগেরবার আড্ডা 24/7-এ স্যারদের কাছে ক্লাস করেছিলাম, ওখানে স্যাররা বলেছিল যে স্পেলিং মিস্টেক যাতে খুব কম হয়। তারা ওটা করতে স্পেলিং মিস্টেক হবেই 1-2, স্পেলিং মিস্টেক বেঙ্গলি হোক ইংলিশ হোক যাতে কম হয়। সম্ভবত 4 বা 3টা ভুল করলে 1 নাম্বার কাটা যায়, মানে এটা কাটতে পারে, এটা আমাদের বলা হয়েছিল। আমার এখন মনে নেই যে 3টা ওয়ার্ড না 4টা ওয়ার্ড। আপনারা স্পেলিং মিস্টেকটা একটু কম করার চেষ্টা করবেন। এবং এই হচ্ছে আজকের মোডের উপর আলোচনা। এবং আমাকে কমেন্ট সেকশানে জানান যে আপনারা কি মেইনসের ক্লাস চান, তাহলে যে আমার খাতা আছে প্রিভিয়াস ইয়ারের মেইনসের, সেখান থেকে আমি শুরু করব একটা টপিক ধরে আলোচনা, যেটা ইম্পর্টেন্ট টপিক। আগেবার কিন্তু লকডাউনের থেকে দিয়েছিল, যেহেতু লকডাউন কারেন্ট টপিক ছিল প্রতিবেদনে। একটা লকডাউন থেকে ছিল, আর একটা ছিল হচ্ছে কী জানি একটা ছিল ফায়ার ব্রেকডাউন ইন এ শপ, এরকম টাইপের কিছু একটা ছিল। তো প্রেজেন্ট কারেন্ট অ্যাফেয়ারে যুক্ত একটা রিলেটেড টপিক দিচ্ছে, আর একটা নর্মাল টপিক দিয়েছে। তো এই বছরও তাই হয়তো সেইভাবেই প্র্যাকটিস করবেন। এবং একটি বই আছে পিকে দে সরকার, ওই বই থেকেও আপনারা প্র্যাকটিস করতে পারেন, বইটা খুব ভালো। তো আমাকে কমেন্ট সেকশানে জানান, আপনারা যদি চান তাহলে আমি সানডের পরের থেকে আমি এই টপিক ধরে আলোচনা করব। এবং আপনারা টেলিগ্রামে যুক্ত হন, আমি এই আগেরবারের একটা টপিকের ছবি বা ডকুমেন্ট আমি আপনাদের সেন্ড করে দেবো। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে এবং কমেন্ট সেকশানেও পিন করে দিচ্ছি, আপনারা যুক্ত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।